সময় আমরা কিন্তু একটু মন দিয়ে কথা শুনি। আমি আগেই বলেছি, আমার কাছে ওয়াজ করাটা কোনো সময় অতিবাহিত করা না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা আমাকে জানেন আল্লাহ বহু জায়গায় নিয়ে যায়, কিন্তু সব জায়গাতেই আমার এই নিয়তটাই আমার থাকে যে দুটো মানুষও যদি সঠিক কথাটা বুঝে নেয় তাহলে কামিয়াবি। সমস্ত মানুষকে জলসা শোনানোর থেকে আমরা সকলে মিলে মুহাব্বত একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার আলোচনার প্রথম ভাগে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আলোচনা করছিলাম। যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত আর বেশি সময় আমাদের হাতে নেই, সুতরাং আল্লাহ পাকের পরিচয় থেকে আমরা একটু বেরিয়ে আসি। আমি মিসরে হাফির যে বর্ণনা করছিলাম, সেখানে আপনারা দেখছিলেন যে কিভাবে আল্লাহ পাক তাকে সম্মানিত করেছেন কেবলমাত্র আল্লাহর সামান্য নাম নেওয়ার জন্য। সুতরাং আল্লাহ পাকের দরবারে আমাদেরকে আল্লাহ পাকের প্রতি ভরসা রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমাদের লাউ বালাগাত যুনুবুকা আলানিস সামাই, তোমাদের গুনাহগুলো যদি আসমানের কিনারায় ঠেকে যায়, আসমানের কিনারায় যদি গুনাহ ঠেকে যায়, কত বড় কথা। আল্লাহ পাক তার বান্দাকে বলছেন, লা উবালি আবনা আদমা, হে বনি আদম, আমি আল্লাহ কারো পরোয়া করি। জোরে বলুন, একটু জোরে বলুন। তো ফতোয়াবাজি থেকে আমাদেরকে বেরিয়ে ইসলামটাকে বোঝার প্রয়োজন আছে যে গুনাহ যদি আসমানের কিনারায় ঠেকে যায়, হে বনি আদম, আমি আল্লাহ কারো পরোয়া করি না। অপর হাদিসে আছে আল্লাহ পাক বলছেন, বনি আদম, তুমি যদি জমিন পরিমাণ গুনাহ করো, জমিন পরিমাণ মানে গোটা পৃথিবীতে যত মাটি আছে অত মাটি আপনার গুনাহ, অত প্রতিটা কদমে আপনার গুনাহ আর গুনাহ, যেখানে পা ফেলেছেন গুনাহ, এত গুনাহ যদি আপনার হাত তুলো, তুমি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে বলো যে আল্লাহ, আমি জমিন পরিমাণ গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ পাক বলছেন, হে বনি আদম, আমি জমিন পরিমাণ মাগফিরাত নিয়ে তোমাকে আমি মাফ করে দেব। আল্লাহ নবী রাসূল আরবি বলেন, হে বনি আদম, তোমরা যদি দরিয়ার গুনাহ পরিমাণ, দরিয়ার পানি পরিমাণ তোমরা যদি গুনাহ দিয়ে আমি আল্লাহ আমার দরবারে হাজির হয়ে যাও, আমি আল্লাহ আমার কাছে যদি তুমি আমার দরবারে হাজির হয়ে যাও, আমি আল্লাহ আমার কাছে যদি তুমি দরিয়া মাফ করে দেব। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আমার ভাইরা, আল্লাহ পাকের দরবারে আশা আকাঙ্ক্ষা রাখুন। এবং এর সঙ্গে আজকের দিনে সবচেয়ে বড় জরুরি যেটা, আমি নামাজ পড়ার সময় এদিকে আমার হলো, যখন নামাজের জন্য বসেছিলাম দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুন নবী, দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুন নবী, আল্লাহ নবীর জিন্দেগি সম্পর্কে এক ঝলক আপনাদেরকে বলে দিই, কেননা আল্লাহ পাকের দ্বীনকে জানতে গেলে নবীর জিন্দেগি জানা দরকার। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? নবীকে যদি আমরা না জানতে পারি, আল্লাহকে জানা সম্ভব নয়। এবং সবচেয়ে বড় সমস্যা আজকের দিনে আমরা যে জিনিসটা আমি আমার আলোচনা প্রথমে বলছিলাম, যে একদল যদি নবীকে মহব্বত করা শুরু করেছে, আমি যদি বিরোধী হই, আমি তাহলে নবীর মহব্বত ইজহার করব না। একদল যদি নবীর মহব্বতের কথা বারবার বলেছে, আমি তাহলে যদি ওই লোকটার বিরোধী হই, তাহলে আমাকে প্রমাণ করতে হবে নবী একজন সাধারণ মানুষ। আমি আপনি আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিশ্বাস করি, যারা আমরা পীর ওলিয়া উলিয়াদেরকে মহব্বত করি, আমি তাদেরকে বলি যে নবীকে মহব্বত করার অর্থ শুধু নবীকে ভালোবাসি এ কথা নয়। নবীকে মহব্বত করার অর্থ আল্লাহর নবী যা বলেছেন তাকে মান্য করা, যা করেছেন তার উপরে আমল করা, যাকে নিষেধ করেছেন তার উপরে করা। রাসূলুল্লাহকে মহব্বতের মাধ্যম সাহাবারা যেভাবে রাসূলুল্লাহকে মহব্বত করেছেন, সেইভাবে আপনাকে আমাকে মহব্বত করা। এতগুলো কথা 15 মিনিটে আলোচনা করা যাবে না। সুতরাং আমি প্রতিটি বিষয়বস্তুর উপরে আপনাদেরকে এটা বুঝাতে চাই যে রাসূলুল্লাহকে মহব্বত কি বলে। বড় দুঃখের কথা এবং বড় আফসোসের কথা, আজ আমরা যারা পীরপন্থী ছেলে, আজকে এই বাংলার কিছু যুবক জওয়ান নবীর মহব্বত করতে হবে, ঈমান, নবীর মহব্বত, ভালোবাসা, নবীকে ভালোবাসতে হবে। কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে তাকে প্রশ্ন করেন যে ভাই নবীকে কি ভালোবাসো, দেখবেন জবাব নেই। একজন যুবককে যদি জিজ্ঞেস করেন যে ভাই কোন আমলের দ্বারা সাহাবা নবী রক্ত খেয়েছেন জান্নাতে, সুবহানাল্লাহ, তিনি খেয়েছেন, তিনি তার জায়গায় জান্নাতে যাবেন, আপনি এবং আমি কি করছি? তো রাসূলুল্লাহ কে, আল্লাহর নবী কে, সবার আগে আমার জানা দরকার। নবী
মাটি, নবী নূর, নবী কেমন, এ নিয়ে তর্ক বিতর্ক করার থেকে আমরা সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহকে আমি জিজ্ঞেস করি, আল্লাহর নবীর মুখ থেকে শুনি। রাসূলুল্লাহ সাহাবারা বসে আছেন, তিনি বলছেন একদিন আমি বদহা মক্কার কাছে আমি ছিলাম, একটা মক্কার একটি জায়গার নাম। দুইজন ফেরেশতা আমার কাছে এলেন, এসে একজন আরেকজনকে বলছেন আহু আহু, ইনি কি সেই ব্যক্তি? আল্লাহর নবী বলেন, আয় আমার ফেরেশতারা, আমার সাহাবীরা, আয় আমার সাহাবা শুনে নাও, আমি রাসূলুল্লাহ একদিন বদহা মক্কার নিকট ছিলাম। এমন সময় বদহা মক্কার কাছে, বদহা মক্কাতে দুইজন ফেরেশতা আমার কাছে এলো এবং আমাকে দেখে এক ফেরেশতা আরেক ফেরেশতাকে প্রশ্ন করলো, ইনি কি সেই ব্যক্তি? অপর ফেরেশতা আমি রাসূলুল্লাহর দিকে তাকায় আর বলতে লাগে, হ্যাঁ ইনি সেই ব্যক্তি। ওই ব্যক্তি ফেরেশতা তখন বলতে লাগে, এই ব্যক্তিকে ওজন করা হোক। আমার নবী কে, কেমন নবী? আমি নবী নূরের বলতে যাবো, আহলে হাদিস ওয়ালা ইনকার করে দিবে। আমি নূরের নবীকে নূরের বলবো নি, আমাকে পীরপন্থীরা গাল দিবে। কিন্তু কেউ আপনার এবং আমার সহিহ আকীদা কি, নবী আপনার আমার মতন কেউ নয়, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই আকীদা আপনি নিজেকে তাবলীগ বলেন, আমি যে হাদিসের দলিল দিচ্ছি ফিট করবে। আপনি নিজেকে আহলে হাদিস বলেন, আপনি সহিহ হাদিসের সনদ খুঁজেন, ফিট হয়ে যাবে। আপনি পীরপন্থী হলে তো কোনো বাধাই নেই। তাহলে আমার কাছে যদি এমন হাদিস আছে যে হাদিস তাবলীগ, ফুরফুরা, বেরেলি, আজানগাছি, ওয়াহাবি সকলকে মানতে বাধ্য করে, আমি তার উপরে চর্চা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি ফেরেশতা আমাকে ওজন করলো, আমি রাসূলুল্লাহকে একদিকে বসানো হলো, আরেকজন মানুষকে একদিকে বসানো হলো, আল্লাহ পাক আমাকে ওই মানুষের মোকাবেলায় ভার করে দিলেন। এরপরে ওই ফেরেশতা বলতে লাগলো, সাহাবা শোনো, এরপরে ওই ফেরেশতা বলতে লাগলো, এই নবী মুহাম্মদকে 100 জন মানুষের মোকাবেলা ওজন করো। আমি রাসূলুল্লাহকে একদিকে বসানো হলো, অপরদিকে 100 মানুষকে বসানো হলো, আল্লাহ পাক আমাকে ওই 100 মানুষের মোকাবেলায় ভারী করে দিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, রাসূল কেমন রাসূল, নবী কেমন নবী, আল্লাহ নবীর মুখ থেকে আমি শুনি। আল্লাহ নবী বলেন, এরপরে ফেরেশতা আমি রাসূলুল্লাহকে একদিকে বসালো এবং অপরদিকে 1000 মানুষকে বসালো। আমি রাসূলুল্লাহ ওই 1000 মানুষের থেকে বেশি ভারী হয়ে গেলাম। ফেরেশতা তখন একজন আরেকজনকে বলছে, শোনো, तमाम দুনিয়ার মানুষকে যদি একদিকে বসানো হয় আর এই নবী মুহাম্মদকে যদি একদিকে বসানো হয়, আল্লাহ পাক নবী মুহাম্মদকে तमाम দুনিয়ার মানুষের মোকাবেলায় ভারী করে দিবেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, যুবক আর লাগবে। আমার নবী সহিহ আকীদার মধ্যে একথা বিশ্বাসযোগ্য এবং একথা শেষ কথা, আমার নবী গোটা পৃথিবী একদিকে, আমার নবী একদিকে, এটাই শেষ কথা। গোটা পৃথিবী নবীন, সিদ্দিকিন, শুহাদা, ওলি, আউলিয়া সব একদিকে থাকবেন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিকে থাকবেন। আমার নবী, এই বিশ্বাস আপনাকে এবং আমাকে আনতে হবে। এই বিশ্বাস আনতে গেলে আপনার নবী কেমন নবী ছিলেন, কেমন আকীদা রাখতে হবে। নবীকে ভালোবাসি, এই কথাটা কোরআনুল কারীমের ওই আয়াতের দিকেই লাগু হয়, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন এই কথা বলো যা করো না। নবীর মহব্বত কি আমাদের প্রতি আছে? কেমন মহব্বত নবীর? সেই মহব্বতের আসার আগে নবী কেমন মানব ছিলেন, নবী কেমন মানুষ ছিলেন? তিনি অতি মানব ছিলেন। কবির কথায় বা'দাজ খুদা তুহি কিসসা মুখতাসার, আমি এইটুকুনি বুঝি, এই নবী আল্লাহর পরে যদি কিছু থাকে সেটা হচ্ছে না আপনি। একদম লোক বলে এটা শিরকের গুনাহ হয়ে গেল, নাউযুবিল্লাহ। এইটাই আমাদের বিভেদ এবং হিংসার কারণ। যেহেতু একজন টুপিওয়ালা পীর সাহেব লোক বলছে, অতএব আমাকে তো বিরোধিতা করতে হবে। নবী মহামানব ছিলেন, মহামানব ছিলেন। রাসূলুল্লাহ আপনার এবং আমার মতো মানব ছিলেন না। এই আকীদা আপনাকে আগে আনতে হবে, তারপরে আপনি রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী সূরা ফাতিহা পড়ে নামাজ পড়বেন কি পড়বেন সেটা পরের কথা। তারপরে আপনি রাসূলুল্লাহর মতন পাগড়ি পরবেন কি পরবেন সেটা পরের কথা। আগে আপনার আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে এটা আনতে হবে, নবী মহামানব ছিলেন। আপনার এবং আমার মতন রাসূলুল্লাহ ছিলেন না, আপনার এবং আমার মতন নবী ছিলেন না। রাসূলুল্লাহ নামাজের জন্য দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে যখন তিনি কাতারের জন্য সাহাবারা পিছনে এলোমেলো করে দাঁড়িয়েছেন, কাতার সোজা নেই। আমার নবী জামাতের মধ্যে মুখটা না ঘুরিয়ে বলছেন, সাহাবারা
তোমরা কাতারগুলো সোজা করে নাও, কাতারগুলো সোজা করে নাও। কারো কারো মনে প্রশ্ন হচ্ছে, নবী তো কিবলার দিকে মুখ করে আছেন, নবী জানতে পারছেন কি করে? রাসূলুল্লাহর জবাব, আল্লাহ তোমার নবীর সামনে যেমন দুটো চোখ দিয়েছেন, নবীর পিছনেও দুটো চোখ আছে। সুবহানাল্লাহ বলা যাবে বাবাজি? আমার বন্ধু, আমার ভাইরা, আজ আপনারা যারা এই নবী দিবস উপলক্ষে বলুন, পীর ওলি আউলিয়াদের মধ্যে আলোচনার মজলিস বলুন, সর্বপ্রথম আপনাকে এই আকীদার মধ্যে বিশ্বাসী হতে হবে, আল্লাহ ছাড়া আমার কেউ নেই। আল্লাহকে যখন আপনি পূর্ণভাবে বিশ্বাস করবেন, তখন আপনি রাসূলুল্লাহর মুহাব্বতটা আপনাকে আনতে হবে। নবী মহামানব ছিলেন, এইটুকু বলে শেষ করলে হবে না। মহামানবের সাথে মুহাব্বতের দৃষ্টান্ত, মাইকে উঠে নবীর দামন নেই ছোড়েঙ্গে করে কথা বললে হয় না। আজকে নবীর মহাব্বতে আমার বুক ফেটে যাচ্ছে, এ কথা বললে হয় না। নবীর মহাব্বত যদি থাকতো, যুবক, তোমার গালে দাড়ি থাকতো। নবীর মহাব্বত যদি থাকতো, যুবক, তোমার মসজিদের কাতারগুলো খালি হতো না। নবীর মহাব্বত যদি থাকতো, তোমার লেবাসের মধ্যে সুন্নাত জিন্দা হয়ে যেত। তুমি শুধু নবীর মহাব্বতের দাওয়া করছো। একজন সাহাবী কিছু করেছেন, একজন সাহাবী নাজাত পেয়েছেন, সেইটাকে দলিল বানিয়ে 99 জন সাহাবী যে আমলটা করেছেন সেটা তারা করে দিচ্ছি। নামাজ পড়ি না আমরা বলি আমরা নবীর গোলাম। আমরা বলি যে নামাজ না পড়লেও চলবে, কিন্তু আমরা এটা দেখাই তো কোন সাহাবী নামাজ ছাড়া রাসূলুল্লাহ নামাজ পড়বেনি, এমন কোন সাহাবীর মধ্যে আমল কেউ ঈমান আনার আগে নামাজ পড়েননি, ঈমান এনেছেন, মরে গেছেন, জান্নাতে গেছেন, নামাজ পড়েননি, এটা সঠিক। কিন্তু সাহাবা রাসূলুল্লাহর সাথে আছেন আর তিনি নামাজ পড়েননি, আল্লাহর নবী জামাত পড়ছেন আর তিনি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, আবার রাসূলুল্লাহর মজলিসে এসে বসেছেন, এমন কোন সাহাবীর হাদিস থেকে আপনারা দেখাতে পারবেন? আজকে আমরা নবীর মুহাব্বতের দাওয়া করি, কিন্তু এই আমল আজকে আমাদের মধ্যে নেই। নবী মহামানব, এই কথা যেমন বলবো, কিন্তু নবী মহামানবের সাথে সাথে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আদল করার কথা বলেছেন রাসূলুল্লাহ, আদল শিখিয়েছেন। তোমরা যদি আমাকে মহাব্বত করো, বলো, শুনো, কিয়ামতের দিনে আমার নবী আমার দিকে মুখ নাও তাকাতে পারে। তুমি নামাজ পড়ো, আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের মাঠে, কিয়ামতের দিনে আল্লাহ পাকের দরবারে আমি আমার উম্মতিদের একটা অংশকে দেখাবো আর আল্লাহকে বলবো, আল্লাহ এরা আমার উম্মত। আল্লাহ পাক আমাকে বলবেন, এই নবী, ওই ব্যক্তিগুলোর দিকে আপনি দেখবেন না, ওই মানুষগুলোর দিকে আপনি দেখবেন না, যখন আপনি দুনিয়া ছেড়ে চলে এসেছিলেন, ওই ব্যক্তিগুলো দ্বীনের নামে এমন এমন কাজ করেছে, যদি আপনি জিন্দা থাকতেন তাহলে আপনি মুখ ফিরিয়ে নিতেন। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার ওই উম্মত থেকে মুখ ফিরিয়ে নেব, আমি মুখ ফিরিয়ে নিব ওদের থেকে। তাহলে আপনাকে নবীর মুহাব্বত মানে ঈমান আনা, মানে রাসূলুল্লাহর হুকুমের উপরে মান্যতা দেওয়া। আবার নবী মহামানব, এটাও মানা। একদল লোক নবীর হুকুমের উপরে মানছে, তো নবীকে মহামানব মানতে রাজি নয়। আর একদল লোক নবীকে মহামানব মানছে বটে, নবীর হুকুমের মধ্যে মানতে রাজি নয়। নামাজ পড়বো, রোজা রাখবো, নবী মহামানব, এটার নাম ইসলাম নয়, এটার নাম ইসলাম নয়। ইসলাম হতে গেলে, রাসূলুল্লাহর মুহাব্বত আনতে গেলে আপনাকে এবং আমাকে জানতে হবে নবীর ইজ্জতকে আল্লাহ কত দিয়েছেন। আজকে একদল লোক যদি দাঁড়িয়ে একটু কিয়াম পড়ে দিই, আমরা ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বলছি বিদআত হয়ে গেল, শিরক হয়ে গেল। আমরা চাপ দিই না, বিশেষ করে ফুরফুরা সিলসিলা যারা আমরা করি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু এটাকে একটা মুস্তাহাব আমল করেছেন, মুস্তাহাসানা। কিন্তু যদি কেউ করে, ইয়া নবী সাল্লাল্লাহু, আপনি তাকে বিদআতি বলতে পারেন না, আপনি তাকে জাহান্নামী বলতে পারেন না, বরং আপনি জেনুন যে নবীর ইজ্জত এবং আজমতের বর্ণনাকালে সাহাবারা কি কি করেছেন, রাসূলুল্লাহর শানে, রাসূলুল্লাহর মুহাব্বতে কি আমল করেছেন। একদিন একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াচ্ছেন, একটি ছোট্ট পাখি এসে রাসূলুল্লাহর পাশে ডানা ঝাপটাচ্ছে। আল্লাহ নবী বলেন, এই পাখিটা ডিম নিয়ে নিয়েছে। কোন একজন লোক ডিম নিয়ে নিয়েছিলেন, বাচ্চা, রাসূলুল্লাহর কাছে ফরিয়াদ করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা ডিম নিয়ে দিয়েছে, আল্লাহ নবী ফেরত দাও। আবার একদিন আল্লাহ নবী যাচ্ছেন, একটা উট এসে রাসূলুল্লাহর পায়ের কাছে মাথা রেখে চক্ষু দিয়ে অশ্রু বিসর্জন হচ্ছে, পানি বেরোচ্ছে, কাঁদছে। আল্লাহ নবী শুনছেন, কে আছে এর মালিক? এই উটের মালিক কে? একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তুমি জানো তোমার উট আমার কাছে কি বিচার দিচ্ছে? এই যুবকের দল, এই নওজওয়ানেরা, একটি উট রাসূলুল্লাহর কাছে বিচার দিচ্ছে, আর তুমি বলছো নবী আপনার এবং আমার নবী কি করবেন?
তোমার উট এসে আমাকে বিচার দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে কম খাওয়ায় আর আমাকে বেশি মেহনত করায়, আমি বিচার দিতে এসেছি। একটি চরিন্দা, একটি পরিন্দা রাসূলুল্লাহর কাছে ফরিয়াদ করছে, একটি জানোয়ার এই বিশ্বাস রাখে আল্লাহর নবীর কাছে ফরিয়াদ করলে ইনসাফ পাওয়া যায়। জুড়ে আজকে আপনি এবং আমি বলছি নবী কি করবেন? আর যে যুবক নবীকে মহব্বত করো, আমি দেখুন লক্ষ্য করে, আমি কিন্তু দুটো দিক বলছি আপনাদেরকে, আমি কারো পক্ষে কথা বলছি না। আলহামদুলিল্লাহ, আমি কারো পক্ষে জলসা করি না। আমার কারো মতপথ মানে এই নয় যে সমস্ত মতপথকে আমি খারাপ মনে করি। আমি নিজে একটি মতপথ মানি, মানে এই নয় যে গোটা দুনিয়া তার কোনো মতপথ ঠিক না, এই বিশ্বাস আমার না। বরং আমি এটা বিশ্বাস করি আমি যে মতপথে চলি এই মতপথটা দিয়ে আল্লাহ এবং তার রাসূলকে পাওয়া যাবে, এবং বহু মতপথ এমন আছে যেগুলোর উপরে আমল করলে আল্লাহ এবং তার রাসূলকে পাওয়া যাবে। কিন্তু প্রতিটি মতপথের মধ্যে কিছু গোঁড়ামি আছে, যে গোঁড়ামি থেকে আমাদেরকে বেরোতে হবে। একদল লোক নবীকে ইজ্জতে আজমতে কত কথা বললাম, আবার যারা আমরা নামাজ পড়ছি না, রোজা রাখছি না, হারাম খাচ্ছি, দাঁড়িয়ে পেশাব করছি, দাঁড়িয়ে অন্যায় করছি, আর বলছি নবী মোহাব্বত করেন, আমরা নবীকে ভালোবাসি, কি নবী কা দামান নেহি ছোড়েঙ্গে, আমরা স্লোগান দিই। এসো যুবক, তুমি নবীর মোহাব্বত দেখাচ্ছ, তোমাকে একটি মোহাব্বত দেখাই। সাহাবা হেঁটে হেঁটে যাচ্ছেন, রাসূলুল্লাহ যেতে যেতে একটি সাহাবীর বাড়ির দিকে দেখছেন, আরে এত বড় বাড়ি, কার বাড়ি? একজন সাহাবী যিনি, ইয়া রাসূলুল্লাহ উমুকের বাড়ি। আচ্ছা, চলে গেলেন। আল্লাহ নবীর চেহারার মধ্যে একটু অসন্তুষ্টি ভাব এলো, এত বড় বাড়ি বানিয়েছে। তো রাসূলুল্লাহ যখন চলে গেলেন, এরপরে সাহাবেরা নিজেদের মধ্যে কথা বলছেন। তো একজন বললেন যে তোমার বাড়িটা দেখে রাসূলুল্লাহ মনে হয় একটু অসন্তুষ্ট হয়েছে। তো সেই সাহাবী বলছেন, কি অসন্তুষ্ট হয়েছেন ভাই? না, কি অসন্তুষ্ট হয়েছেন আমি তো বলতে পারবো না, তবে আমি দেখলাম আল্লাহ নবী মনে হল একটু অসন্তুষ্ট। সাহাবী বাড়ি থেকে গেলেন, বিবি বাচ্চাকে বার করলেন, করে ঘরটা ভেঙে দিলেন, ভেঙে মাটির সাথে মিসমার করে দিলেন, করে দিয়ে বললেন চলো, এই বাড়ি আমার রাখার কোনো দরকার নেই, যে বাড়ি নবীর অসন্তুষ্টির কারণ হতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কেউ আছি, পীর সাহেব, মলি সাহেব, আমির সাহেব, আম মানুষ ছেড়ে দেন, সমস্ত যারা মত পথ সিলসিলার আমরা যারা নেতা বলে মনে করি, আমরা কেউ নবীর মোহাব্বতে বাড়ির ঘরটা ভেঙে উড়িয়ে দিব? রাসূলুল্লাহ যাচ্ছেন, দাঁড়িয়ে পড়েছেন, আরে এখানে একটা অমুক সাহাবীর বাড়ি ছিল না? তখন সেই সাহাবী আল্লাহ রাসূলের সাথে আছেন, ইয়া রাসূলুল্লাহ, জি জি আমার বাড়ি। কি তোমার বাড়ি কোথায়? আল্লাহ নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার ভাইয়ের মাধ্যম থেকে শুনতে পেয়েছি একদিন আপনি আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, এবং আমার বাড়িখানা দেখার পরে আপনার চেহারার মধ্যে একটু অসন্তুষ্টি ভাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার জমিনে এমন কোন জিনিস রাখবো না যে জিনিস আপনি রাসূলুল্লাহ শান্তির কারণ হয়, আপনি নবীর অসন্তুষ্টির কারণ হয়। আয় নবী, আপনাকে খুশি করার জন্য আমি আমার বাড়িটা ভেঙে দিয়েছি। সুবহানাল্লাহ। ও আমার যুবকেরা, জওয়ানেরা, রাসূলুল্লাহকে মহব্বত করি, আল্লাহ নবীকে ভালোবাসি, এই কথা বলার মধ্যে ইসলাম নেই। ইসলাম হচ্ছে আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের নাম ইসলাম। আল্লাহ পাক যা হুকুম দিয়েছেন, রাসূলুল্লাহ যেভাবে আমল করার কথা বলেছেন, ওইভাবে আমল করার নাম ইসলাম। মহব্বত রাসূলুল্লাহর আনুন, নবীকে মানতে শিখুন, নবীকে মহামানব মনে করুন, নবীকে অতি মানব মনে করুন। নবীর মিসাল দুনিয়াতে কেউ নেই, এই আকীদা এবং বিশ্বাস রাখুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে নবীর হুকুমগুলোকে মানতে শিখুন, নবীর আদর্শকে মানতে শিখুন। সাহাবাদের চরিত্র দেখুন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এমনি এমনি বলা হয়নি। সেই মক্কার ব্যভিচারী, জেনাকারী, লম্পট লোকগুলোকে আল্লাহর নক্ষত্রের সাথে তুলনা করছেন রাসূল। আসহাবিকান নুজুম, আমার সাহাবারা হচ্ছেন নক্ষত্রের মতন, এদের মধ্যে যদি তোমরা একজনকে ইহতাদাইতাহুম তোমরা ইক্তেদা করো, হেদায়েত পেয়ে যাবে। ওই ব্যভিচারী, লম্পট, চোর, ডাকাত মানুষগুলোর একটাকে যদি তুমি দেখো, হেদায়েত পেয়ে যাবে। কেমন ছিল তারা? গুনাহ করেছেন, কিন্তু যখন তওবা করেছেন আর তাদের তওবা থেকে কেউ ফিরাতে পারেনি। আরে মিয়া, রাসূলের সুহবত তো ছেড়ে দাও, রাসূলের সাহাবাদের চরিত্র দেখো। আজকে নবীর মোহাব্বত কথা বলছি, গীবত করছি, পরচর্চা করছি, পরনিন্দা করছি, আর বলছি নবী। নামাজ পড়ে পড়ে কপাল কালো,
মসজিদ থেকে বেরিয়ে চা দোকানে পায়ের উপর পা তুলে পরচর্চা এবং গীবত করছি। হে যুবকের দল, বসে আছো, শোনো, আমিরুল মুমিনিন ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে লণ্ঠন নিয়ে সাহাবীকে নিয়ে যাচ্ছেন মুআজকে। এমন সময় মদিনার একটি ছোট্ট বাড়ি থেকে একটি আলো বেরোচ্ছে। আমি সব জায়গায় এটা বলি, হে যুবক, জিন্দেগি তৈরি করো। সারা রাত ওয়াজ শুনবে, একটা আমল জিন্দেগিতে যদি না দিতে পারো তো এই মজলিসে বসার মানে কি? মুআজে এত রাতে মদিনার ঘরের মধ্যে আলো জ্বলছে, কি ব্যাপার? আমিরুল মুমিনিন জানা নেই, চলো তো দেখি। গুটি গুটি পায়ে ঘরের দরজার কাছে গিয়ে আওয়াজ দিচ্ছেন, ঠক ঠক করে। আওয়াজ দেওয়ার পরে কোনো জবাব নেই। ওমর, আমিরুল মুমিনিন, আমি আমিরুল মুমিনিন, না জানি ঘরের মধ্যে কেউ কষ্ট আছে। মুআজ, লণ্ঠনটা ধরো, আমি পিছন দিক দিয়ে পাঁচিলটা টপকে ঘরে ঢুকি, হতে পারে ঘরে কেউ বিপদে আছে। রাসূলুল্লাহ সাহাবী আমিরুল মুমিনিন ওমর ইবনে আল খাত্তাব পাঁচিলটা টপকে যখন ঘরের মধ্যে ঢুকেন এবং আমিরুল মুমিনিনের মুখ থেকে বেরোয় আউযু বিল্লাহ, আল্লাহ পানাহ দিক, এমন অশ্লীল দৃশ্য আমি দেখিনি জীবনে। আমিরুল মুমিনিন বলেন, একটি আমি মানুষকে দেখতে পাচ্ছি, একজন বুড়োকে দেখতে পাচ্ছি, যে বুড়োর হাতে শরাবের বোতল, যে বুড়োর হাতে একজন নর্তকী নাচছে। এমন বাজে দৃশ্য আমি দেখিনি। আল্লাহ নবী সাহাবী ওমর চেহারা কানা লাল হয়ে যায়। এবার আমি এই বুড়োকে শাস্তি দেব। এমন সময় শুনতে পাওয়া যায় ওই বুড়ো বলে, আমিরুল মুমিনিন একটু থামো, খলিফাতুল মুসলিমিন ওমর একটু থেমে যান। আমি একজন মানুষ, আমার হাতে শরাবের বোতল, আমার হাতে মদের বোতল এবং আমার সামনে মেয়ে নাচছে, মেয়ে নর্তকী নাচছে, আমি অপরাধী, আমাকে শাস্তি দেবেন। তার আগে আপনি বলুন, আপনি কি অপরাধী নন? হে ওমর, আমার হাতে মদের বোতল আছে, আমি অপরাধী। আমার সামনে মেয়ে নাচছে, নর্তকী নাচছে, আমি অপরাধী। কিন্তু ওমর রে, আপনি আমার বিচার করার আগে আপনি বলুন, আপনি কি অপরাধী নন? অবাক ওমর, অবাক, আমি অপরাধী? ওই বুড়ো বলতে লাগে, আমিরুল মুমিনিন শুনুন, আমিরুল মুমিনিন শুনুন, আমি দরজা বন্ধ করে আমার ঘরের মধ্যে গুনাহ করছিলাম। আল্লাহ পাকের জমিনে আপনি দুটো গুনাহ করলেন। আল্লাহ পাক বলেন, মুমিন যখন কোনো মুসলমানের বাড়ি যাবে, তখন ওই মুসলমান সালাম দিবে। যদি সালামের জবাব না পাওয়া যায়, ওই মুসলমান ফিরে আসবে। ওমর, আপনি আমার বাড়িতে সালাম দিয়েছেন কি দেননি আমি জানি না, কিন্তু আমি সালামের জবাব দিইনি। আপনার উচিত ছিল বেরিয়ে যাওয়া। আপনি কোরআনের একটি আইন ভেঙেছেন। ওমর সাল্লাল্লাহু আলাইহি বলেন, ওয়ালা তাজাসসু, এই মুসলমানেরা তোমরা লুকিয়ে লুকিয়ে খবর নিও না, জাসুসিয়ত করো না। রাতের অন্ধকারে আপনি আমার বাড়ি গুপ্তচর বৃত্তি করেছেন। আল্লাহ কোরআনের দুটো বিধান আপনিও ভেঙেছেন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? পিছনের লোক শুনতে পাচ্ছেন তো নাকি? কোথায় ছিলেন আপনারা তখন? একটু শুনে নেন, আমি এখনই ছেড়ে দেবো, আমার টাইম শেষ। একটু মন দিয়ে শুনুন। একটা কথা আপনাদের জিন্দগিকে বদলে দিতে পারে, একটা ওয়াজ আপনাদের জিন্দগিকে বদলে দিতে পারে। সারা জিন্দগি ওয়াজ শুনে কোনো লাভ হবে না যদি নিজের মধ্যে পরিবর্তন করার ইচ্ছা না থাকে। আমরাও মানুষ। এখন আমি যদি কেউ একজন এসে বলেন, ভাইজান আপনি এটা ভুল করেছেন, আমি কি করব? তাকে আমি তর্ক করে বুঝিয়ে দিব আমি ঠিক। আমরা নিজেদের ভুলকে ধরতে চাই না, নিজেদেরকে ভালো মুসলমান মনে করি। সাহাবাদের চরিত্র ছিল, তাদের ভুল যদি কেউ ধরিয়ে দিতেন, তারা সেই ভুলটা শুধরে দিতেন। ওমরের মুখটা নিচু হয়ে গেল। সত্যি তো, সে তার ঘরের মধ্যে গুনাহ করছিল, আমি কেনই অন্যায় করতে গেলাম? ওমর বেরিয়ে গুটি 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 পায়ে ওমর বেরোচ্ছেন। বেরোতে গিয়ে তখন মুআজ দেখছেন যে ওমর কাঁদছেন ঝরঝর করে। হে যুবক, রাসূলুল্লাহ মুহাব্বত এটা বলে, অন্যায় করলে অনুশোচনা হয়। আমরা গুনাহ করি, আবার আমরা তর্ক করি। আমরা অপরাধ করি, আবার আমরা বহস করি। আমরা ভুল করি, আবার আমরা প্রমাণ করি আমরা ঠিক। এটা শয়তানের রাস্তা। আল্লাহ কোরআনুল কারীমে প্রকাশ্যে বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের ইত্তেবা করো না। শয়তানের চরিত্র ছিল তর্ক করা, আর মুমিনের চরিত্র ছিল সে ভুলকে স্বীকার করে নেওয়া। শয়তান অন্যায় করেছে, পরে আল্লাহর সাথে আবার তর্ক করলো। আদম অন্যায় করলেন, কিন্তু তিনি বললেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, রব্বানা যালামনা আনফুসানা। মুআজ কাঁদতে দেখো, আমিরুল মুমিনিন কাঁদছেন কেন?
মুআজ ভুল হয়ে গেছে, বল চলো। কয়েকদিন কেটে গেছে, আমিরুল মুমিনিন মসজিদ নববীতে বসে আছেন, সাহাবারা বসে আছেন। এমন সময় একজন বুড়ো মানুষ মসজিদ নববীর একেবারে শেষে বসছেন। সেই বুড়ো লোক ওমর একজন যুবককে বলছেন, যা ওই বুড়োকে ডেকে নিয়ে আয় তো, ওই বুড়োকে ডেকে নিয়ে আয়। যখন বুড়ো ডাকতে গেছে, বুড়ো দাঁড়িয়েছে আর মনে মনে বলছে, আল্লাহ আজকে ওমর আমাকে বেইজ্জত করে দিবে, আজ বেইজ্জত হয়ে যাব। সবাইকে বলবে, দেখো এই বুড়ো এই এই গুনাহ করেছে, মদ খেয়েছে, মেয়ে নিয়ে নাচছিল। ওমর তাকে পাশে বসালেন, বসিয়ে ওমর তার কানে কানে একটা কথা বললেন। ওমর কানে কানে যখন বললেন, তখন ওমরের কানে কানে বুড়োটা আরেকটা কি কথা বললো, বলতে ওমর বলছেন আল্লাহু আকবার। কিছুদিন কেটে গেল, কিছুদিন চলে গেল। এরপরে ওই বুড়োটা মারা যাওয়ার পরে ওমর বলছেন, আচ্ছা তোমাদের কি মনে আছে একদিন এই মজলিসে একটা বুড়ো আমার সাথে এই কথা হয়েছিল? সাহারা বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ। বলে শোনো, আসলে ওই বুড়োটা এই গুনাহ করেছিল। তো রাতের বেলা যখন সে আমি দেখেছি, যখন সে বলল, তো আমি তাকে ডাকলাম, ডেকে বললাম, এই বুড়ো শুনো, তুমি লজ্জা পেও না, ভয় পেও না। হে যুবক শোনো, তুমি মুসলমান কেমন? আল্লাহ নবী সাহাবী ওমর বলতে লাগেন মসজিদে নববীতে তার সঙ্গীদেরকে, ও আমার সঙ্গীরা শোনো, আমি ওই বুড়োকে কানে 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 বলেছিলাম, এই বুড়ো তুমি লজ্জা পেও না, তোমার গুনার জন্য তুমি লজ্জিত হও না। আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি। রাসূলুল্লাহ একদিন আমরা বসে আছি, আল্লাহর নবী বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকের দলেরা, ও জওয়ানের দলেরা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওয়ালা তাবতাগুল মুসলিমুন ওয়ালা তাত্তাবিউ আওরাদাহুম। ও যুবকের দলেরা, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমরা যারা কিয়ামতের প্রতি বিশ্বাস এনেছো, ওয়ালা তাবতাগুল মুসলিমুন, তোমরা মুসলমানের গীবত করো না, ওয়ালা তাত্তাবিউ আওরাদাহুম, তোমরা মুসলমানের দোষ ত্রুটিকে খুঁজে বেরিও না। একজন মুসলমানের চরিত্র কি হবে, যে কিয়ামতের দিনে ভালো জিনিস আশা করবে, সে মুসলমানের গীবত করবে না। কেউ বেঁচে আছি পরচর্চা থেকে, পীর সাহেব থেকে আরম্ভ করে নিয়ে, আমির সাহেব থেকে আরম্ভ করে নিয়ে, মামু সাহেব থেকে আরম্ভ করে নিয়ে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টলিওয়ালা, সবাই পরচর্চার মধ্যে লিপ্ত। ওয়ালা তাত্তাবিউ আওরাদাহুম, মুসলমান তুমি তোমার ভাইয়ের দোষকে খুঁজে বেরিও না। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোন মুসলমান তার ভাইয়ের দোষকে লুকিয়ে দিবে, কাল কিয়ামতের দিনে আল্লাহ তার দোষকে লুকিয়ে দিবেন। জোরে বলুন, একটু জোরে বলুন। আজকে মুসলমান যুবক সম্প্রদায়, যুব সম্প্রদায়, তোমরা এই মজলিসে এসে বসেছো, তোমরা রাসূলুল্লাহর আদর্শকে ছেড়ে দিয়ে তোমরা এই জলসা শুনতে এসেছো। ইনশাআল্লাহ আমার তো এখনো 20-25 মিনিট আছে মনে হচ্ছে। আমাকে একটু যে হ্যাঁ ঠিক আছে ভাই, আমাকে ঠিক আছে। আমাদের সভাপতি সাহেব তো পুলিশ টুলিশের হাতে ওয়ারলেস, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, এদের গুরুত্ব নেই। বেচারা যে কত পরেশান হচ্ছে ফোনে জলসা। আমরা বসছি এত সুন্দর মাহফিল, জলসা কমিটি যে কিভাবে এই পরিবেশ তৈরি করে আমরা কিন্তু অনেকে জানি না। আমরা বাস 200-500 টাকা, 2500 হয়তো নজরানা দিয়ে মনে করলাম হয়, কিন্তু এরা যে খাটে আমি দেখছিলাম। লোকটা সন্ধ্যাবেলা আমরা বাড়িতে ছিলাম, একে ফোন করছে, এই যাচ্ছে ওই যাচ্ছে। আমার বাবাজি, আমার বন্ধুরা, আলোচনার শেষ ভাগে আমি শুধু আপনাদেরকে এই কথা বলার জন্য বলছি যে রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। আল্লাহর নবী অতি মানব। দুটো হাদিস আমি আপনাদেরকে শুনিয়ে আমি আপনাদেরকে জিন্দেগিতে প্রথম অধ্যায় যেটা আমি আলোচনা করেছিলাম, সেটা কিসের কথা বলেছিলাম ভাই? মাগরিবের আগে, যেটা এশার আগে, আল্লাহ ছাড়া আমাদেরকে কাউকে কোনো কিছুতে বিশ্বাস করা যাবে না, যে আল্লাহ ছাড়া অন্য কেউ আমাদের ভালো মন্দ করতে পারে। এটা হচ্ছে ঈমানের প্রথম ধাপ। আল্লাহর জাতে আমরা কাউকে যেন শিরক না করি, আল্লাহর জাতে যেন আমরা কাউকে না মিলিয়ে দিই, আল্লাহর জাতে যেন আমরা কাউকে অংশীদার না করি, কেননা এটাই একটি বড় জঘন্যতম পাপ। আল্লাহ পরিষ্কার বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। অনেকটাই মানুষ ভুল করে আল্লাহর সাথে জড়িয়ে ফেলে।
নবীকে মোহাব্বত করতে গিয়ে আল্লাহর নবী এক করে দিই, এইটা কিন্তু অনেক বড় অপরাধ। এটা কিন্তু ইসলামের সবচেয়ে বড় জঘন্যতম শাস্তি, জঘন্যতম অপরাধ। এবং এই গুনাহ কোনো মাফ নেই। একজন লোক যদি শিরকের গুনাহ করলো আর সেখান থেকে তওবা করে না ফিরে এলো, ওই লোকটি যত নামাজ পড়ুক, যত নবীর গোলামি করুক, যত নবীর নাম লিখ, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। কেননা এটা আল্লাহর ওয়াদা। না হলে তো মুশরিকরা, কাফের মুশরিক যারা, তারা তো জান্নাত চলে যাবে, তারা তো অনেক নেকির কাজ করেছে। তো নেকির আমলের কোনো মূল্য নেই যতক্ষণ না সেটা ঈমানের তাওহীদের আলোতে আগে আলোকিত হচ্ছে। একজন ব্যক্তি তাওহীদটা বুঝে নিতে হবে, আল্লাহর জাতকে তাকে পরিচিত হতে হবে। আমি ওদিকে আলোচনায় যাচ্ছি না। আল্লাহকে চেনার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে চিনতে হবে, নবীকে জানতে হবে, নবীর প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রাখতে হবে। আমার এই আকীদা রাখতে হবে, আল্লাহ পাক আপনি দেনেওয়ালা। কিন্তু আল্লাহ আপনি আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আপনি আমাদেরকে নিয়ামত করে পাঠিয়েছেন। যেমন আপনি কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া মুবাশশিরান। আপনি পাঠিয়েছেন আমাদের কাছে একজন সুসংবাদদাতা নবীকে, সাক্ষ্যদাতা নবী, যিনি আপনার সাক্ষ্য দিয়েছেন। আমরা তার কথা মতো আপনাকে আল্লাহ বলে মেনে দিয়েছি। তিনি সাক্ষ্য দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আয় আল্লাহ, আপনার নবীর কথা মতো আমরা আপনার জান্নাতের প্রতি বিশ্বাস এনেছি। জোরে বলবেন, আর একটু জোরে বলবেন না? এই যুবক একটু সুবহানাল্লাহ জোরে বলুন। বাবাজি, আমি একটু অনুরোধ করবো, একটু এগিয়ে চলে আসবেন, তাহলে পিছনে অনেকটা জায়গা পাওয়া যাবে। আমাদের কমিটির ভাই বলছেন একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। একটু করে এগিয়ে যান, ভাইদেরকে জায়গা করে দেন, আল্লাহ আপনাদেরকে কবুল করবেন। একটু এগিয়ে যান, বাস অল্প সময় আছে, আমি এই জন্য হুড়াহুড়ি করছি। একটু এগিয়ে যান, বাস ঠিক আছে। মাশাআল্লাহ, যে তার ভাইয়ের জায়গা করে দিবে, আল্লাহ তার দুনিয়ার ও আখিরাতে জায়গা করে দিবেন। একটু এগিয়ে চলে আসেন মেরে, আমার বন্ধুরা, আমার ভাইরা, বসে যান, বসে যান। হ্যাঁ ঠিক আছে। তো আমার নবীর বিষয়ে আপনাকে এবং আমাকে যেটা জানার দরকার সেটা হচ্ছে যে রাসূলুল্লাহর প্রতি মুহাব্বত। এবং আমি শেষ করে দিই, হে যুবকের দল, আমার নবী কে? আজকে তোমরা যারা আল্লাহর নবীকে মানুষ হিসেবে প্রমাণ করতে ব্যস্ত হচ্ছ, তোমরা যারা মনে করছো নবীকে যদি মুহাব্বত করে দিই শিরকের গুনাহ হয়ে যাবে, শোনো যুবকের দল, আকীদায়ে রাসূল কি জিনিস ছিল, সাহাবাদের আকীদা কি ছিল। সহিহ মুসলিমে ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি তার হাদিসে বর্ণনা করছেন কিভাবে সাহাবারা রাসূলুল্লাহর প্রতি মুহাব্বত করতেন। রাবিয়া বিন কাব আস-সুলামি একজন সাহাবী ছিলেন, তিনি আল্লাহ রাসূলের দরবারে খিদমত করতেন। ওয়ান রাবিয়া বিন কাব আস-সুলামি قال كنت بويت مع رسول الله صلى الله عليه وسلم। রাবিয়া বিন কাব একজন সাহাবী, তিনি বলছেন আমি আল্লাহর নবীর সাথে রাতের বেলা থাকতাম, হুজুরের খিদমতে থাকতাম। ওয়া আতাইতুহু বিওয়াজুহি ওয়া হাজাতিহি, আমি রাসূলুল্লাহকে রাতের বেলা হুজুরের প্রয়োজনীয় জিনিসপত্র হুজুরকে দিতাম। আতাইতুহু বিওয়াজুহি, বুঝি জিনিস, ওয়া হাজাতিহি, হুজুরের হাজত, ইস্তিনজা যাবেন, মিসওয়াক লাগবে, মুসাল্লা লাগবে। একদিন রাতের বেলা আল্লাহর নবী আমাকে বলছেন, এই রাবিয়া বিন কাব, সাল, মাং, এই রাবিয়া বিন কাব, চাও আমার কাছে। একটু জোরে বলবেন না? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন? সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী বলেন, রাবিয়া বিন কাব, তুই আমার কাছে চা, কি চাইছিস? আল্লাহর নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসআলুকা মুরাফাকাতুকা ফিল জান্নাহ। হুজুর, আমি আপনার কাছে, আপনার দরবারে হুজুর চাইছি। কি চাইছি হুজুর? আমি যেন জান্নাতের মধ্যে আপনার রফিক হয়ে থাকতে পারি। হুজুর, দুনিয়ায় যেমন আমি আপনার গোলামি করছি, আখিরাতেও আল্লাহ যেন আপনার সঙ্গে আমাকে দিয়ে দেন। একটু জোরে বলবেন না? তো ভাই, জান্নাত তো আল্লাহর। এই আলোচনা করতে গেলে এই 20 মিনিটের সময়ের মধ্যে লাফালাফি করতে আলোচনা সম্ভব না। জিস্ট শুধু আপনাদেরকে বলে দিয়ে চলে যাচ্ছি। কোনোদিন মৌকা থাকলে পুরোপুরি আলোচনা করা সম্ভব হলেও হতে পারে, নাও হতে পারে। কিন্তু জেনে নিন, কেউ যদি বলে আল্লাহ তার নবীর ওসিলা আমাকে জান্নাত দিবে, এ কথার মধ্যে কোনো ইসলাম বাধা দেয়নি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলেও একদল আলেম, একদল ওলামা, একদল মাওলানা, একদল দায়ী আজকের দিনে এই কথাকে ইনকার করছে। তারা বলছে যে এই কথা বলা মানে যা শিরকের গুনাহ হয়ে গেল। নাউজুবিল্লাহ পড়ি,
জোরে বলি নাউজুবিল্লাহ। সাহাবা সরাসরি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। এই জান্নাত চাওয়া সাহাবার কাছে ইমানের যদি তারাজু কারো থাকতো, ইমানের দাড়ি পাল্লা থাকতো, তো শোনো যুবক, সবচেয়ে নিম্নমানের সাহাবী, সবচেয়ে কম দামি সাহাবী, সবচেয়ে ছোট সাহাবীর ইমান একদিকে, গোটা পৃথিবীর যত ওলি আউলিয়া, যত বড় গস, যত বড় কুতুব, গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইমান একদিকে, আর সবচেয়ে ছোট সাহাবীর ইমান একদিকে রাখলে আল্লাহ পাক ওই ছোট সাহাবীর ইমানকে পৃথিবীর সমস্ত লোকের ইমানের থেকে ভারী করে দিবেন। আর রাবিয়া বিন কাব তো রাসূলুল্লাহর গোলাম, রাতে থাকনে वाला, রাতে খিদমত করনে वाला, এত বড় সাহাবী বলছেন আমি জান্নাত চাইছি আপনার কাছ থেকে। তো ভাই আমার, নবী আপনার আমার নবী, নবী কোনো ব্যক্তির নয়, নবী কোনো দলের নয়, নবী কোনো সিলসিলার নয়, নবী को अपना बना लो, নবীকে নিজের বানিয়ে নিন। নবী মানে আমাদের নবী নয়, এই মজলিসের নবী নয়, নবীর ইজ্জতের আজমতের বয়ান যদি হয়, রাসূলুল্লাহর শানের কথা যখন হয়, ঈমানদার ব্যক্তি ওই ব্যক্তি যখন রাসূলুল্লাহর প্রশংসা শুনবে তার অন্তরটা খুশিতে ভরে যাবে। আর আপনার ঈমান কমজোর, একজন লোক রাসূলুল্লাহর আজমতের কথা বলছে, রাসূলুল্লাহর সম্মানের কথা বলছে, আর আপনার মনের মধ্যে হুবুডুবু হচ্ছে এসব কি কথা, এগুলো ঠিক না, তাহলে জেনে নিন আপনার ঈমানটা কোনো মূল্য রাখে না, আপনার ঈমানটা কোনো দাম রাখে না, কেননা আপনি নবীকে মোহাব্বত করতে শিখেননি। আমলের নাম মোহাব্বত নয়, ভিতর থেকেও আনতে হবে। ঈমান এজন্যই বলা হয়েছে ইকরার বিল লিসান, আমাল বিল আরকান ওয়া তাসদীক বিল জানান। নামাজ পড়ছে মসজিদে, ঈমানদার লোক বলি নামাজ পড়ছে, কিন্তু আল্লাহ বলছেন না, নামাজ পড়লেও আমি জাহান্নামে দিয়ে দিব, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসাল্লিদের জন্য ওয়েল জাহান্নাম। মদ খেয়ে পড়ে আছে, রাসূলুল্লাহ বলছেন ওকে কিছু বলো না, ও জান্নাতে যাবে। তো জান্নাত এবং জাহান্নামের মাপকাঠি একটি আমলের দ্বারা নয়। সোজা কথায়, মোটা কথায় আল্লাহর পরে আল্লাহর নবীর ইজ্জতকে বর্ণনা করে মেনে নিতে হবে। আল্লাহর নবী হাজ্জাজ বিন ইউসুফ মদিনা মুনাওয়ারায় আক্রমণ করেছে, নবী কোথায়? মরে গেছেন। এ ভাই, নবী মরে গেছেন তো নাকি? এই জোরে বলুন, নবী মরেননি? নবীর মওত হয়নি? তাহলে নবী কোথায়? দেখুন, আমি আপনাদেরকে কিছু আকায়েদের বিষয় বলছি। আমাদের মধ্যে এটা একটা ভুল আকীদার কথা আমরা বলি। কেউ যদি বলে নবীর মৃত্যু হয়েছে, আমরা বলি না, মরেননি নবী। এই শব্দটার মধ্যে কিন্তু ভুল হয়ে গেল, রাসূলুল্লাহর মওত হয়নি এটা যদি কেউ বলি তাহলে সে ভুল বলবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটি নফসের মওত হয়েছে, আমার নবীর মওত হয়েছে, নবীর মৃত্যু হয়েছে, কিন্তু তারপরে নবীর মওত যদি না হয় তাহলে সহিহ হাদিসে এরকম আমরা পেয়েছি কেন? আল্লাহর নবী যখন সাকারাতুল মওত শুরু হচ্ছে, আল্লাহ রাসূল মুখে হাত বুলাচ্ছেন, আম্মা জান আয়েশা, রাসূলুল্লাহ বলছেন হে আল্লাহ, মুহাম্মাদের মওতের কষ্টটা আপনি কমিয়ে দিন। তিনি যদি না মরে যান, তার মওত না হতো, এই কথা কেন বলবেন? রাসূলুল্লাহর জানকে কবজ করা হয়েছে, কিন্তু তারপরে যখন তাকে কবরে দেওয়া হয়েছে, আমার রাসূলের জানটা আমার নবীর শরীরে দিয়ে দেওয়া হয়েছে। যদি বাবা জানেরা, যুবকেরা, আল্লাহ নবী জিন্দা না মুর্দা এই প্রশ্নের মধ্যে আমি যাব না। পীর সাহেবের লোক, পীর পন্থী লোকেরা বলে নবী জিন্দা, না নবী মরে গিয়েছেন। আসলে আমি আল্লাহর কোরআনে কি দেখি? আল্লাহর কোরআন বলে না, দুনিয়ার মানুষ তোমরা বলো না যারা আল্লাহর রাস্তায় মারা গিয়েছে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে তারা জিন্দা না মুর্দা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মরে গেছে তারা কি মৃত? না, তারা মৃত নয়। আল্লাহ বলছেন তোমরা খবরদার মৃত বলো না। কোরআনে আবার কি বলছে? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, ऐ लोगों नहीं तुमको ये इजाजत नहीं है, ऐ लोगों तुम गुमानी से भी बदगुमानी मत लाया करो, तुम अपने दिल के अंदर ये बात न लाया करो कि अल्लाह के राह पे मरने वाला मर गया है। মুখে বলা যাবে না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, মুখে বলতে পারবে না। একটা লোক রাস্তায় যাচ্ছিল, আল্লাহ রাস্তায় একজন লোক বলছে মসজিদ ভেঙে দেওয়া হবে, এসে দাঁড়িয়ে গেছে ডোজারের সামনে, মিলিটারি গুলি মেরেছে, মরে গেছে।
আপনি বলবেন না মৃত্যু বলা যাবে না, কোরআন বলেছে। মনে মনে কি বলবো, রে ভাই মরি তো গেলি তুই, কি দরকার ছিল? আল্লাহর ঘর বাঁচানোর এত দরকার ছিল? আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে, জান বাঁচানো খরচ। আমরা যুবকেরা তো এই হাদিস তো মোটামুটি সবাই জানি। আমার আল্লাহ কোরআনে বলেন, যুবকেরা, ও জওয়ানেরা, ও রাজস্থানের মানুষেরা, ও জয়পুরের ছেলেরা, যারা নবীকে মোহাব্বত করতে যাও, যারা বলতে যাও নবী জিন্দা না মুর্দা, তারা আগে কোরআনটা দেখে নাও। আল্লাহর কোরআন বলছে যে শুনে নাও, যারা আল্লাহর রাস্তায় মারা গিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহ, এই লোগো তুম अपने दिल के अंदर गुमान ना लाया करो। ও পৃথিবীর মানুষ, তোমরা মনের মধ্যে, মুখে বলবে না, মনের মধ্যেও তোমরা বলবে না ওরা মারা গিয়েছে। কেন বলবে না? কেননা আল্লাহ বলছেন ওই ব্যক্তিগুলো জিন্দা আছে এবং তোমার রবের কাছে আল্লাহ তাদেরকে কবরের মধ্যে রুজি দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যুবক, রাজস্থানের যুবক, শোনো, যদি সুবহানাল্লাহ পড়তে তোমাদের কষ্ট হয়, মজলিস থেকে বেরিয়ে চলে যাও। সুবহানাল্লাহ বললে 10টা নেকি হবে, সুবহানাল্লাহ বললে তোমার ঈমান বৃদ্ধি হবে। আল্লাহর মজলিসে বসে সুবহানাল্লাহ বলতে পারোনি তো তুমি রাস্তায় কি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে? শাহিদ, স্ট্যান্ডার্ড অফ ইসলাম। আল্লাহর নবী মুসলমানদের 4টা ভাগ করেছেন। সর্বপ্রথম হাই স্ট্যান্ডার্ড কে? নবীন, নবীরা। সবচেয়ে বড় মর্তবার দিক থেকে সবচেয়ে আগে কে? নবীন, তারপর সিদ্দিকিন, তারপর শুহাদা। কোরআন শুহাদার ব্যাপারে বলছে জিন্দা। কি বলছে ভাই? খালি জিন্দা, আর কি? তারা কবরের মধ্যে কি করে? ইউরজাকুন, তাদেরকে রুজি দেওয়া হয়, তারা রবের পক্ষ থেকে রুজি খায়। শহীদের স্ট্যান্ডার্ড কত নম্বর? জোরে বলুন। শিখেলেন, আকীদা শিখেলেন, শিখে বাড়ি চলে যাবেন। নবী জিন্দা আছেন, দলিল কি? হাঁ করে দাঁড়িয়ে থাকি, আমরা বলতে পারি। ফোন করি, হুজুর এখানে বলছে একটা লোক, শিখেলেন। এই ওয়াজ না শোনা এবং না শেখার কারণে আপনারা কথা বলতে শিখেননি। সোজা সোজা মোটা মোটা কথায় শিখাচ্ছি, কোনো দলিল লাগবে না, কোরআনের কোনো তফসিরের কিতাব লাগবে না, সোজা কথাটা মুখস্থ করে নেন, বুঝে যাবেন। শহীদের স্ট্যান্ডার্ড 3 নম্বর, কবরে জিন্দা, শুধু জিন্দা নয়, রুজি খান, শুধু রুজি খান নয়। আল্লাহ বলছেন মনে মনে ওরা মরে গেছে বলবি না। মসজিদের মুয়াজ্জিন সাহেব বেতন 10,000, ইমাম সাহেবের বেতন 8,000, মানা যাবে? জোরে বলুন, মানা যাবে না। তো শহীদ যদি 3 নম্বর লোকের স্ট্যান্ডার্ড যদি জিন্দা হয়ে কবরে রুজি খায়, আর আমার নবী প্রথম হয়ে আছেন, শুধু প্রথম না, নবীদের যিনি সৈয়দ, সৈয়দুল মুরসালিন, নবীদের যিনি সরদার, সেই ব্যক্তি কবরে জিন্দা নেই, এটা বিশ্বাস করা যাবে? বেওকুফ লোক না হলে হবে? ভাইজান এটা তো বললেন, তবে একটু সহি হাদিস টাদিস একটু দিতে হবে। আমরা আবার সহি হাদিস ছাড়া মানি না। সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবিঈ ছিলেন। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আমার টাইম আর কিছুক্ষণ আছে, ওই জন্য আপনাদেরকে বিরক্ত করে দিচ্ছি। এটা শেষ, তারপর ওলি আল্লাহর কথা একটু বলে দিতে হবে। পূর্ণাঙ্গ জীবন সার্কেলটা কি সেটা বলে দিন। সাঈদ ইবনে মুসাইয়্যিব, হাজ্জাজ বিন ইউসুফ যখন মদিনা আক্রমণ করলো, এই কথাটা আকীদা বানানোর জন্য সবচেয়ে জরুরি। সেই হাজ্জাজ বিন ইউসুফ মদিনা যখন আক্রমণ করলো, সেই মদিনার দরজাতে সে তালা লাগিয়ে দিয়েছিল, মসজিদ নববীতে আযান বন্ধ হয়ে গিয়েছিল, জামাত বন্ধ হয়ে গিয়েছিল। আজ সাঈদ ইবনে মুসাইয়্যিব 8:40 वक्त का किल्लत हो रहा है, लोग बढ़ते हैं, वफाफ कमा रहे हैं, घटा रहे हैं, कोई बात नहीं। 8:40 পর্যন্ত কমিটি টাইম দিয়েছে, তার মানে 5 মিনিট, 5 মিনিটে শেষ করে দেব। শুনে নেন তো, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন কোথায়? হাজ্জাজ বিন ইউসুফ তালা লাগিয়ে যখন মসজিদে নববী বন্ধ করে দিল, তারপরে সাঈদ ইবনে মুসাইয়্যিব ওই মসজিদে নববীতে বসে আছেন। 3 দিন পরে যখন লোকেরা মদিনায় প্রবেশ করলো, যখন হাজ্জাজ বিন ইউসুফ বেরিয়ে গেছে, এমন সময় লোক জিজ্ঞেস করছে, এই সাঈদ তুমি কোথায় ছিলে? আমি হুজুরের মসজিদের ভিতরে বসেছিলাম, হুজুরের কবরের মধ্যে বসেছিলাম। সহিহ মুসলিম খুলে দেখো, হে যুবক, সহিহ হাদিসের কিতাব খুলে দেখো। সাঈদ ইবনে মুসাইয়্যিব তুমি নামাজ কি করে পড়ছিলে? হে সাঈদ তুমি 3 দিন নামাজের ওয়াক্ত কিভাবে জানলে? সাঈদ ইবনে মুসাইয়্যিব জবাব দিচ্ছেন, এই যুবক লোকেরা, এই মদিনার মানুষেরা, আমি রাসূলুল্লাহর মাজার থেকে ইকামতের শব্দ পেতাম, আমি আল্লাহর নবীর সাথে জামাতে নামাজ আদায় করেছি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সময় শেষ, আমি আমার আলোচনা আগাতে পারবো না, কেননা
আমি সব সময় সব জায়গায় বলেছি, আপনাদের অনেকেই আমাকে ঠিক মতন হয়তো আমার সম্পর্কে ধারণা নেই, আমিও ঠিক মতন খুব বেশি জানি না, কিন্তু আমি বলবো সময় যেটা দেওয়া হয়েছে আমি সেখানেই শেষ করব। তো আজকের দিনে তিনটা বিষয় আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছিলাম আলোচনার শুরুতে। একটা হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য, দ্বিতীয় হচ্ছে রসুলের প্রতি আনুগত্য, তৃতীয় হচ্ছে আল্লাহর ওয়ালিদেরকে মানা। আল্লাহর ওয়ালিদেরকে কেন মানব? আল্লাহ পাক তার নবীকে খাতামান নবীন করেছেন, নবী দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবীর ধারাকে বইবে কে? নবীর আদর্শকে কে ধরবে? নবীর কথাকে কে আনবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা হচ্ছে ওয়ারিস নবীদের, পরবর্তীকালে তার ওয়ারিস হচ্ছেন আলেমেরা। তো ওয়ারাসাতুল আম্বিয়াদের সম্পর্কে জানতে গেলে আমাদেরকে ওলি এবং আউলিয়াদেরকে ধরতে হবে। শুধুমাত্র কোরআনুল কারীমের ওই কথা শুধু জেনে নিন, আল্লাহর ওলিদের ক্ষমতা অতি মানবীয় ক্ষমতা আল্লাহ পাক দিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো কথা শেষ করে দিই 3 মিনিটের মধ্যে। এক, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী সুলাইমানের নাম শুনেছেন তো? বিলকিস, শোনেন, একজন মানুষ যখন আল্লাহর মাকামে মেহনত করতে করতে কামিয়াব হয়ে যায়, তখন আল্লাহ তাকে কি দরজা দেন? নবী সুলাইমান তার তাখতিতে বসে আছেন, বসে থাকতে থাকতে বিলকিস যখন আসছে, তো নবী সুলাইমান বলছেন যে আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ বিলকিসের তখতাটা, বিলকিসের যে সিংহাসনটা আছে তুলে আনতে পারবে? তো একজন জিন বলেছিল, এ সুলাইমান, আপনি আমাকে অনুমতি দিন, আপনি উঠতে উঠতে মানে এই মজলিস ছাড়ার আগে আমি এনে দিব অল্প সময়ের মধ্যেই। তো সেই সময় একজন মানুষ বলেছিলেন যে নবী সুলাইমান, আপনি আমাকে অনুমতি দিন। নবী সুলাইমান চোখের পালক ফেলার আগে ওই ব্যক্তি বিলকিসের সিংহাসনটা নিয়ে এসে নবী সুলাইমানের দরবারে হাজির করে দিয়েছিলেন। হাজা ফাদলু মিন রব্বি, এটা আমার প্রভুর একটা নিয়ামত। কে? এরা হচ্ছেন সেই আল্লাহর জাতের মানুষ। আজকে হিন্দে ওয়ালি বাবা গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রাহমাতুল্লাহ আলাইহির দরবারে আমরা মজলিস আপনাদেরকে বলে রাখবো, হিন্দুস্তানের জমিনে আপনারা ওলি এবং আউলিয়াদের সঙ্গে মহব্বত রাখেন। এবং আমার আলোচনা আমি এখানে শেষ করছি সময়ের সংক্ষিপ্ততার কারণে। আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে বেশি আমাদেরকে আমল করার তৌফিক দেন। নিশ্চয়ই আল্লাহ পাক জাযা এবং খায়ের মানুষের নিয়তের উপরে দেন। আমি আপনাদের কাছে ভালো থাকার আহ্বান করি এবং ভালো নিয়ত রাখার আহ্বান করি। এবং আমার সভাপতি সাহেবের অনুরোধ ছিল আইমা নিয়ে বলার, কিন্তু আমি বলতে পারবো না। 8:40, 5 মিনিট আইমা নিয়ে 5টা মিনিট বলতে বলছেন। 5 মিনিট ওলিদেরকে নিয়ে বললে বেশি লাভ হতো, কিন্তু তারপরেও আইমা সংগঠন সম্পর্কে আপনারা জানেন যেটি একটি স্বেচ্ছাসেবী অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি পশ্চিমবঙ্গের মাটি থেকে শুরু হয়েছিল এবং এই সংগঠনটি আজকের দিনে বাংলার প্রায় 13-14টি জেলায় এই সংগঠনটির নাম শুনতে পাওয়া যায়। শুধু আপনাদেরকে আবেদন করেছি, শুনুন, আল্লাহ পাক কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না, তারা যতক্ষণ না নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করে। তো আজ পুরো ভারতবর্ষ সহ পৃথিবীতে মুসলিমদের অবস্থা এই অবনতির সর্বপ্রথম যে কারণ, তা হচ্ছে মুসলমানরা আজ ঐক্যবদ্ধ নেই। সবাই দাবি করছে আমি হকের উপরে আছি, সবাই দাবি করছে আমি ঠিক, কিন্তু আমরা একে অপরকে সম্মান এবং শ্রদ্ধা জানতে পারি না। আইমা সংগঠন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষদেরকে নিয়ে এই লড়াই শুরু করেছিল। শুধুমাত্র মুসলিমদেরকে নয়, হিন্দু মানুষেরাও এই সংগঠনের মধ্যে জড়িত, আপনারা জানেন। যার ফলে আজ গোটা ভারতবর্ষের 4-5টি রাজ্যে আমরা কাজ করছি এবং তার সাথে পশ্চিমবঙ্গে কেবলমাত্র ডিজাস্টার সিচুয়েশনের জন্য আইমা পৃথিবী পশ্চিমবঙ্গের মাটিতে বিখ্যাত। বিভিন্ন সংগঠন আছে, তারা কাজ করে, কিন্তু আইমা এমন একটি সংগঠন যে সংগঠন শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও বড় বড় যে কোনো ডিজাস্টার বিপর্যয় তৈরি হয়ে গেলে আমরা আমাদের সংগঠনের মানুষদেরকে পাঠাই। কোথায়? কেরালা। আপনারা কদিন আগেই জানেন, শুনেছেন না শুনেননি ভাই? জানেন তো, কেরালার মতো মাটিতে আমরা আমাদের ডিজাস্টার টিম পাঠিয়েছি। এটা একদল মানুষের রাগ যে একটি স্বেচ্ছাসেবী সংগঠন অপারেটেড বাই মুসলিম, তারা কি করছে? ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তৈরি করেছে। যখন গোটা রোহিঙ্গাদেরকে নিয়ে গোটা মানুষ সবাই পেরেশান, পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠন চাঁদা তুলছে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা। আপনারা জানেন সোশ্যাল নেটওয়ার্ক মিডিয়ার মাধ্যম থেকে আইমা, আমি নিজে বাংলাদেশে রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে গিয়ে রিফিউজিদের কাছ থেকে ওখানে আমরা আমাদের ত্রাণ পাঠিয়েছি, যেটা পশ্চিমবঙ্গের অন্য কোনো সংগঠন ডাইরেক্ট কাজ করতে পারেনি। হয়তো কেউ গেছে, আমার জানা নেই,
কিন্তু তারা করতে পারেনি। তো আমি আপনাদের প্রত্যেককে আবেদন করব যে আপনারা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন থেকে আপনারা সমর্থন করুন। আমি বলছি না যে আপনারা করবেন, এই সংগঠনের ঝান্ডা আপনাদেরকে ধরতে হবে এমন কথা বলছি না, কিন্তু বারবার আমি বলেছি পশ্চিমবঙ্গের মাটি থেকে বেরিয়ে আপনারা রাজস্থানে আছেন, একটা জিনিস ঠান্ডা মাথায় ভাবুন, কোনো মানুষ কমপ্লিট না। আমি এখানে বসেছি, আমি কমপ্লিট নই। আমি একজন মানুষ, আমার বলার মধ্যে ভুল আছে, চলার মধ্যে ভুল আছে, কাজ করার মধ্যে ভুল আছে, সর্বোপরি আমি কাজ করতে গিয়ে ভুল করি। আমি বিগত 10 দিনে আমি ইন্ডিয়ার বাইরে, পশ্চিমবঙ্গে, দিল্লিতে, উড়িষ্যাতে, এখান থেকে পরশুদিন বেরাবো, এখান থেকে গিয়ে পোর্ট ব্লেয়ার যাবো। গত পরশুদিন উড়িষ্যায় ছিলাম, তার একদিন আগে আমি রাশিয়াতে, উজবেকিস্তানে ছিলাম। পোর্ট ব্লেয়ার থেকে এসে বাড়িতে একদিন থেকে তারপরের দিন আবার দিল্লিতে যাব। দিল্লিতে একদিন প্রোগ্রাম আছে, সেরে তারপরের দিন 20 তারিখ আমি আবার ওখান থেকে বাংলাদেশ চলে যাব। তো আমি একজন মানুষ, প্রত্যেক দিন দুনিয়ার এদিক ওদিক ছুটছি, তো আমার মধ্যে ভুল হতেই পারে। আমরা যারা ফলোয়ার্স হই, আমরা যারা করি, মানুষকে দেখি, আমরা হয় তাকে ভালো বলি, না হয় মন্দ বলি। কেউ যদি ভালো কাজ করলো আমরা তার ভালো বললাম, আর না হলে তাকে খারাপ বললাম। তার একটা খারাপ দেখে আমরা জাজমেন্ট করি। আমার আলোচনা প্রথমেই বলেছিলাম, একটা লোকের মধ্যে যদি 51টা ভালো আর 49টা খারাপ থাকে, সে জান্নাতি। একটা লোকের মধ্যে একটা ভালো আর বাকি 99টা খারাপ, সে জান্নাতি। আল্লাহ দৃষ্টিতে আল্লাহ এত ক্ষমাকারী। তো এই আইমা সংগঠনকে আপনারা যারা সমর্থন করছেন, না করছেন, আপনারা যদি আইমার ভুল দেখেন আপনারা আমাকে বলবেন, কিন্তু আইমার বিরোধিতা অনেকে করেন বা আইমার সমালোচনা করেন, এটা কিন্তু ঠিক নয়। আবার যারা আইমা করছেন না কিন্তু কোন সংগঠনের সাথে যুক্ত আছেন, আমি তাদেরকে বলবো যে সংগঠনের সাথে যুক্ত আছেন সেটা মজবুত করুন। একদিন দেখবেন আমরা সবাই এক জায়গায় আসবো, মাহল আমাদেরকে এক জায়গায় আনতে বাধ্য করবে, কিন্তু আমরা একে অপরের প্রতি হিংসা, প্রতি বিদ্বেষ, একে অপরকে ছোট করার মানসিকতা নিয়ে যেন না এগোই। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। খাস করে আপনাদের কাছে হয়তো অনেক কথা বললাম যেটা অনেকে আপনাদের কষ্ট হবে বা আপনাদের মনে দুঃখ লাগতে পারে, বা কোনো যদি ভুল বলে থাকি আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আগামীকাল আমাদের আইমা চিন্তন শিবির আছে আজমি শরীফে। আপনাদের রাজস্থানের প্রোগ্রামকে কেন্দ্র করে আমরা করেছি, তো অনেকেই মনে হয় এখান থেকেও যাবেন, তো আপনারা যাবেন, কে কে বলছিলেন না? চিন্তন শিবিরে আসুন। ওখানে আমাদের অনেক ছেলে বাংলা থেকে এসছে, তারা ওখানে আমরা ডিসকাস করব। হিন্দে বলি বাবা গরিব নওয়াজের দরগাহ আমরা থাকবো। আল্লাহ ওলিদের হাতকে আল্লাহ কবুল করেছেন, তাদের দোয়া, তাদের নিগাহে মর্দ মুমিনোं से बदलाती है तकदीरे। আল্লাহ ওয়ালাদের নিগাহ যদি পড়ে আল্লাহ তকদিরকে বদলে দেয়। তো হিন্দে ওলির জমিনে এসে আমরা যাব। আমি গত সপ্তাহে যেটা বলছিলাম, আমি এতে ছিলাম উজবেকিস্তান, সামারকান্দে। আমি জানতাম না, আমাদের মনে হচ্ছিল যেন নকশবন্দিয়া তরিকার মাজার এই দিল্লিতে, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। আমি সামারকান্দে তার মাজার দেখলাম, আমরা হাজার হাজার মানুষ তার ফলোয়ার, নকশবন্দি তরিকা। আজকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকা। কে ছিলেন? একজন চোর তার দরবারে এসে বলছে, হুজুর আপনার মুকুটটা যেন চুরি করে নিতে পারি। খাপ দেখছেন, নিয়ে যা। নিয়ে চলে গেল, বিক্রি করতে পারেনি। হুজুর কি করব, চুরি করতে পারিনি, বিক্রি করতে পারিনি। আপনার দরবারে মুকুট বিক্রি করতে গেলে তো লোক মেরে ফেলবে। খাপ দেখছেন, মোগল সম্রাট, যা আমার একজন বন্ধুর কাছে আমার মুকুট আছে, রেখে পয়সা দিয়ে। কি হলো? রাতের বেলা যখন রাজার সিপাহি সালাররা এসে পয়সা দিয়ে মুকুট নিতে এসছে, পরিবর্তন হয়ে গেল। হুজুর আপনার বন্ধু, আমি চোর, আপনি বাদশার কাছে খবর পড়ছেন আপনার বন্ধু। তওবা করে বসে গেল। তো এই যে আল্লাহ ওয়ালাদের সোহবত আপনাকে আমাকে রাখতে হবে। আপনার আমার আবেদন, সময় সংক্ষিপ্ত এবং শেষ হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বসুন, এখন তেলাওয়াত শুনবো দুটো। তো পারি ইয়াদিনাজপুরি সাহেবকে অনুরোধ করছি আপনি স্টেজে বসেন, তেলাওয়াত করেন। আর ইনশাআল্লাহ কাজী হেদায়েতুল্লাহ সাহেব